নমস্কার, আমি ইন্দ্রনীল বলছি। চ্যানেল লুকআউটে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন জিনিস নিয়ে আপনাদের কাছে এসেছি। সেটা হচ্ছে কি, লোকাল ট্রেনের ফেরিওয়ালা। এটা আমার ক্যাচ লাইন, কিন্তু তা নয়। খানিকটা অনেক রকম ট্রেনে চেপেছি, প্লেনে চেপেছি, কিন্তু খানিকটা নস্টালজিক হয়ে যাই যখন লোকাল ট্রেনে করে কোথাও যাই। আমার কর্মসূত্রে ব্যস্ত জীবন হওয়ার জন্যে খুব একটা লোকাল ট্রেনে চাপা হয় না। তো আজকে আমার একটা কর্মসূত্রেই আমি খড়গপুর যাচ্ছি। আমি বলতে অসুবিধে নেই। রেলের একটা কমিটি আছে, DRUCC। এটা হচ্ছে কি, ডিভিশনাল রেলওয়ে ইউজার কনসালটেন্ট কমিটি। প্যাসেঞ্জারের সুযোগ সুবিধে নিয়ে এই কমিটিতে আলাপ আলোচনা হয়। সেই মিটিংয়ে যোগদান করার জন্যে আমি হাওড়া থেকে খড়গপুরে উঠেছি। এই সুযোগে প্যাসেঞ্জারদের অবস্থাও জেনে নেওয়া যাবে। আর আমার আজকের মুখ্য বিষয় হচ্ছে ফেরিওয়ালা, লোকাল ট্রেনের ফেরিওয়ালা। আজকে কথা বলার দিন আমার নয়, আজকে কথা বলার দিন এই মানুষগুলোর, যারা সারা দিন তাদের রুচি রোজগারের জন্য অক্লান্ত পরিশ্রম করে ট্রেনের থেকে ট্রেন, একটা কম্পার্টমেন্ট থেকে আর একটা কম্পার্টমেন্ট ছুটে যান, রোদ বৃষ্টি কষ্ট গরম শীত উপেক্ষা করে। বলতে পারেন এটা ওদের প্রতি আমার ট্রিবিউট। এবং খানিকটা হলেও আমি আগে যেটা বলছিলাম যে আমি DRUCCর মেম্বার। এটা একটা হাইয়েস্ট বডি, রেলে প্যাসেঞ্জারদের অ্যামেনিটিস অভাব অভিযোগ জানা। সেই জন্যে আমি আমার পরিচয় না দিয়ে লোকাল ট্রেনে সওয়ার হয়েছি। যদিও রেল থেকে আমাকে AC ফার্স্ট ক্লাসের টিকিট দেওয়া হয়েছে, সেটা আমার পকেটে আছে। আমি পয়সা দিয়ে লোকাল ট্রেনেই উঠেছি। আমার সঙ্গে আমার 3টে ভাই, একটা নয় 3টে ভাই সওয়ার হয়েছে। একজন হচ্ছে রাজা কর। আগের দিনে ট্রেন ব্যবহার করেছেন, উপকার হয়নি জানাবেন, আপনার পয়সাটা ফেরত দিয়ে দেবেন। এটা আমরা কি হট্টকি বয়না কি বলা, তার সাথে প্রচুর পরিমাণে পুদিনা পাতা চোয়ান, এটা জামিন বা গোড়া লেবুর রস আর আইমেলীয় পঞ্চলবণের মিশ্রণে তৈরি। এটা দুপুরে রাত্রে খাওয়া দাওয়ার পর 2-4 দানা খাবেন, খেয়ে 1 গ্লাস ঠান্ডা জল। এটা হজম শক্তিটাকে বাড়াবে, পেটটাকে পরিষ্কার করবে, লিভারটাকে ঠান্ডা রাখবে, যার ফলে গ্যাস অম্বলজনিত রোগ থেকে শরীরটাকে রক্ষা করবে। আর আমার জিনিস কম্পার্টমেন্টে আগে প্র্যাকটিক্যাল প্রমাণ হয়, তারপরে আজকে খাওয়াচ্ছি খান, আমার জিনিস খেলে কিনতে হয় না। এতে আমলকি আছে, হট্টকি আছে, ময়না আছে, তিপলা, প্রচুর পরিমাণে পুদিনা পাতা জোয়ান, এতে জামিন বা গোড়া লেবুর রস আছে, আর আইমেলীয় পঞ্চলবণ আছে। 10 আছে 20 আছে, নিয়ে যাও বাবু। লেবু আছে, মৌসুমি খাবে, লেবু দাদা মিষ্টি লেবু। ইয়া লেবুটা 4 টাকা 5 টাকা করে 50 টাকা। লেবু দাদা মৌসুমি খাবে, ওই লেবু 5 টাকা 50 এই বাদে রাজাকর বাদে ফুলেশ্বর থেকে উঠবে মুকেশ সিং, আর উলুবেড়িয়া থেকে উঠবে অমর খৈয়াম মোল্লা। ওরা 3জন আমার সঙ্গে এই সফরের সঙ্গী হয়েছে। বাইরে দিয়ে গ্রাম বাংলা দেখা যাচ্ছে। ট্রেন ছুটে চলেছে মোটামুটি 80 কিলোমিটার পার আওয়ার গতিতে। আমি এখন ক্যামেরাটা দিয়েছি রাজার হাতে, ও ছবি তুলছে আমার। নস্টালজিক অভিজ্ঞতা।
আপনারা যারা লোকাল ট্রেনে চড়ার সুযোগ নেই তাদের তো ভালো লাগবেই। আমার বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখবেন তারা অনেক ছোটবেলার কথা মনে পড়বে। ভারতবর্ষের দুটো বিখ্যাত লোকাল ট্রেনের লাইন, একটা হচ্ছে হাওড়া ডিভিশন, মানে হাওড়া এবং শিয়ালদা ডিভিশন, আর একটা বম্বে। তবে বম্বে লোকাল ট্রেন ভীষণ ভিড় হয়, এত বৈচিত্র্য নেই সেখানে। এখানে বৈচিত্র্য আপনারা দেখে যান, খালি কত রকম জিনিস বিক্রি হচ্ছে এবং মানুষজন কিনছেন, আগ্রহের সঙ্গে কিনছেন, এবং এদের যে পরিবেশন বা অ্যাপ্রোচ বিক্রি করার অদ্ভুত অদ্ভুত। সেই জন্য আমি আগেই বলেছি আমি কম কথা বলবো, আপনারা ওদের কথা শুনুন, কারণ ওদের কুর্নিশ জানানোর জন্যই আমার এই ভিডিওটা আজকে করা। অবশ্য সঙ্গে অবশ্যই রয়েছে আমার নিজের ভালো লাগার একটা জায়গা। পরবর্তী স্টেশন বাউরিয়া। ঠান্ডা দই, ঠান্ডা দই। ফুলেশ্বর থেকে, আগেই বলেছি, ফুলেশ্বর থেকে উঠবে মুকেশ সিং। পরবর্তী স্টেশন চিঙ্গাই। দুরন্ত গতিতে আমাদের লোকাল ছুটে চলেছে। বন্ধুর গল্প। তিনজনের সিট, চারজনে ভাগাভাগি করে বসা। চপ, লজেন্স। ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? পেয়ারা, দামটা জানা হলো না। এক একজন মানুষের বিক্রি করার স্টাইল এক এক রকম। যে যার নিজের মতো করে তার কাস্টমারদের ইমপ্রেস করার চেষ্টা করছেন। কোথায় লাগে তথাকথিত নামী কোম্পানিগুলোর অ্যাডভার্টাইজমেন্ট পলিসি, সেলিং পলিসি। পরবর্তী স্টেশন ফুলেশ্বর। লিচু, ডালপালা পাতা ছাড়া লিচু 80 টাকা কেজি বলছে। এই মুকেশ এলো, মুকেশ সিং হাসি মুখে। কষ্ট হয়েছে বেচারা, কিন্তু ও নিজেই বেছে নিয়েছে। এরা তিনজন, আমার বললাম 3টে ভাই আমায় ধরেছিল, আমরাও যাব। আমি কাজে যাচ্ছি, ওরা মজা করতে যাচ্ছে। তবে আগেই বললাম আমার কিন্তু এসি ফার্স্ট ক্লাসের টিকিট ওরা দিয়েছিল রেল কর্তৃপক্ষ, আমি সেটা অ্যাভেল করিনি।
জুন মাস এখন, কোনোদিন বৃষ্টি হচ্ছে, কোনোদিন হচ্ছে না, কিন্তু বাইরে গ্রাম বাংলার সবুজ, ঘন সবুজ। এটাই তো আমাদের গ্রাম, আমাদের বাংলা, আমাদের সংস্কৃতি। ছোট একটা খাল। আগের সেই মিঠো রাস্তা নেই, অপু দুর্গার রাস্তা মিস করছি, কিন্তু এগুলোরও দরকার আছে। ঝালমুড়ি তৈরি হচ্ছে। আমরা দুরন্ত গতিতে খড়গপুরের দিকে এগিয়ে চলেছি। উলুবেড়িতে এবার ট্রেন ঢুকছে, মানে এবার ঢুকবে অমর হইয়াম মোল্লা। দেখি সে ধরতে পারলো কি না। এরা নিজেদের মধ্যে ফোনে যোগাযোগ রাখছে, কারণ দেখছি ঠিক সবাই যে যার মানে আমার কম্পার্টমেন্টেই উঠছে, তার মানে ওদের ভেতর যোগাযোগ আছে। ওই দেখুন অমর আসছে হাসি মুখে। আমাদের ট্রেনটা ছেড়েছে 12:57 হাওড়া স্টেশন থেকে। আমার মিটিং 4টে। এটা বাগনান স্টেশন। বাগনান স্টেশন ছেড়ে গেল। এরপরে স্টেশন ঘোড়াঘাটা। আমাদের সকালবেলা যখন হাওড়া থেকে, সকালবেলা না খানিকক্ষণ আগে যখন হাওড়া থেকে ট্রেনটা ছেড়েছিল, তখন কামরাগুলো ভর্তি ছিল। আস্তে আস্তে যত আমরা এগিয়ে চলেছি তত ফাঁকা হয়ে যাচ্ছে কামরা। আমি পুরোটা আপনাদের সঙ্গে দেখাবো না, দেখি কোলাঘাট পর্যন্ত তো দেখাই। মুকেশ খুব চিন্তিত, কিছু বোঝার চেষ্টা করছি। দ্রুতগতির ট্রেন পড়া গেল না। এটা সাউথ ইস্টার্ন রেলের আন্ডারে। ভদ্রলোক বোঝার চেষ্টা করছেন আমি কি করছি। একটা মালগাড়িকে টপকে গেলাম আমরা। পাশ দিয়ে একটা লোকাল বেরিয়ে গেল। সামনে কোলাঘাট ব্রিজ আসছে।
কোলাঘাট পার হওয়া মানে আমরা মেদিনীপুরে ঢুকে গেলাম। কোলাঘাটের একদিকে হাওড়া, অপর প্রান্তে মেদিনীপুর। খড়গপুরে পৌঁছতে প্রায় 2:30 বাজবে মনে হচ্ছে। যা কোলাঘাটে সঙ্গে আমার একটা জীবনের অন্য স্মৃতি জড়িয়ে আছে। আমি কলেজে পড়ার সময় তখন এই কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনে কলেজ থেকে ট্রেনিংয়ে পাঠিয়েছিল। এখানে এসে আমি ছিলাম 1 মাস মতো। অনেক যুগ আগের কথা। সেই জীবনটা একটা অন্যরকম ছিল। খড়গপুর পৌঁছে গেছি আমরা, ঝেঁপে বৃষ্টি এসছে, আমরা অপেক্ষা করছি। এই সুযোগে রাজা খড়গপুরে বিখ্যাত টানা লুচি খাচ্ছে। অনেকে এটাকে আবার ডিজেলে ভাজা লুচিও বলে। ওকে দেয়া হয়েছে টেস্ট করার জন্যে। আগে এটা 6টা 10 টাকা নিত, এখন 7টা 20 টাকা নিল। তবে রাজা যা রিভিউ দিল তাতে মোটেই খাবার মতো নয়। অ্যাটলিস্ট আগে যা ছিল সেই রকম নয়। আগে গরম গরম ভেজে দিত। মনে আছে পুরী যাওয়ার সময় বসে থাকতাম কখন খড়গপুর স্টেশন আসবে আর ওই টানা লুচি খাবো। এখন ফেরার পালা, অপেক্ষা করছি আমরা কোন ট্রেনে ফিরব। বৃষ্টি তো হয়েই যাচ্ছে। একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এই ব্লগটা করলাম। আপনাদের কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে নিশ্চয়ই লাইক করবেন আশা রাখবো। যারা এখনও আমার সাবস্ক্রাইব করেননি আমাকে, তাদের অনুরোধ রইল, তাদের কাছে অনুরোধ রইল। দেখুন এই 3 মক্কেল কী সব আলোচনা করছে, বোঝা যাচ্ছে না। রাজা, মুকেশ, অমর। একটা কোনো ট্রেন, গীতাঞ্জলি ট্রেন এসে দাঁড়িয়েছে। যাই হোক, যা বলছিলাম আপাতত এই পর্যন্ত। পরে নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের নিয়ে যাব। ততক্ষণের জন্যে ধন্যবাদ। থ্যাংক ইউ ফর ওয়াচিং। বিদায়, ভালো থাকুন।